সত্যি সত্যি গাছের পাতা সেভাবে দেখাই যাচ্ছে না। শুধু গাছের সামনে থেকে তাকালে মুকুলেই পুরো ভর্তি হয়ে গেছে গাছটা। এটা একটা হিমসাগর আমের গাছ। খুবই ছোট, 2 বছর আগে গাছটা লাগানো হয়েছিল। যদিও এই গাছটি মাটিতেই লাগানো আছে, তবে বিশেষ যে বড় হয়েছে তা না। যে তুলনায় গাছ তার চেয়ে অনেক বেশি মুকুল এসছে। এখন আম কতটা হবে জানি না, যা হবে আপনাদের সাথে আবার শেয়ার করব। টাটা।